আপনাদের যদি অশুভ ইচ্ছা থাকে আমরাও তাহলে বলবো আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা আমরা সেইটা দাবি করব। যদি আপনারা এইরকম ভাবে একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী ভূমিকা পালন করে, কই এই যে আমাদের জয়দেব করেছে তাকে নির্মম ভাবে হাসিনার পুলিশ পেটাচ্ছে, ও বলছে আমি হিন্দু, হাতে তার যে কি বলে যে আশীর্বাদের সুতা বাঁধা এটা দেখাচ্ছে, তারপরেও পুলিশ থামছে না। এই যে আমাদের সঞ্জয় 4টা ফার্স্ট ক্লাস শুধু ছাত্রদল করে বলে, শুধু বিএনপির রাজনীতি করে, ছাত্রদল করে, তাকে বিশ্ববিদ্যালয়ে সুযোগ দেওয়া হয়। অবনীন্দ্র দাস অপু, তার স্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, তার স্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়, সে সরকারি চাকরি করে, শুধু অপুর স্ত্রী হওয়ার কারণে এক কলেজে ভর্তি করে। শেখ হাসিনার জুলুম থেকে জাতীয়তাবাদী মুসলমান, হিন্দু কেউ রক্ষা পায়নি, কাউকে রক্ষা দেওয়া হয়নি। আপনারা শুভেন্দু বাবুরা, উনি শুনেছি এর আগে নাকি অন্য দল করতে প্রায় দল বদল করে। নীতি ছুট, দল ছুট লোক, আদর্শ ছুট লোক, এদের যে কোনো আদর্শ থাকে না, সেটা ওই শুভেন্দু বাবুর বক্তব্যের মধ্যে দিয়ে। যাই হোক উপস্থিত বন্ধুরা, আজকে সারা বাংলাদেশের মানুষ জাগরিত। জন্ম এখানে যেমন আমার জন্ম, শাইনের জন্ম, সবুর জন্ম, এখানে অপর্ণার জন্ম, এই মাটির সন্তান তারা, এখানে সঞ্জয়ের জন্ম, এখানে অপুর জন্ম, এখানে আমাদের আরো যারা নেতৃবৃন্দ আছে সবার জন্য। ওরা এই দেশকে অন্যের গোলামীর কাছে বিক্রি করবে কেন? এখানে যদি সিরাজউদ্দৌলার, মোহনলাল একসাথে লড়াই করতে, ঠিক একইভাবে আমরা হিন্দু মুসলমান আমরা লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে তারা এখন যে মিছিল করবেন তাতে সকলকে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ জানিয়ে সংগ্রামী সাথীরা, প্রধান অতিথি সহ বাংলাদেশ প্রজাতন্ত্র ফ্রন্টের নেতৃবৃন্দ এবং বিএনপির অন্যান্য নেতৃত্ব সামনে থাকবেন। আপনারা সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে ফলে এই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং এই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা হচ্ছে সাম্রাজ্যবাদকে আমরা দেখছি যে ভারতীয় উপমহাদেশে সাম্প্রদায়িকতা একটা বড় সমস্যা এবং এই সাম্প্রদায়িকতাকে বিভিন্নভাবে লাগানো হয়। এখানে আমরা দেখেছি এখানকার সংখ্যাগোষ্ঠী সাম্প্রদায়িককে কাজে লাগায়, কখনো তাদের ভোট ব্যাংক হিসেবে, কখনো তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে। এই কারণে আমরা দেখি যে ভারতে এখন যে এই যে নির্যাতনের ঘটনার কথা আলোচনা হচ্ছে, সেখানে ভারতের যে নির্বাচন, সেই নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটাকে তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়। আরেকটা চিত্র আমরা দেখছি যে মমতা ব্যানার্জি যখন এই বাংলাদেশ নিয়ে জাতিসংঘের সেনাবাহিনী পাঠানোর কথা বলে, এই মমতা ব্যানার্জি সম্পর্কে যে আলোচনা আছে যে মুসলমানদের সাথে তার নানান ধরনের সম্পর্ক এবং মুসলমান ভোট ব্যাংক তার পক্ষে, এই বিষয়গুলোকে শুধুমাত্র মুসলমানরা হিন্দু ভোট ব্যাংক